আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো আমার খামারের গায়ে ধোয়া ভিডিও। এবং অনেক বন্ধুরা কমেন্ট করেছেন যে একজনে গায়ে দই কয়জনে দই, এই আমাদের আলতাফ ভাই একাই দই। এই দেখো, দেখা যাচ্ছে না অন্ধকারে, ওই একাই গায়ে দই প্রায় প্রত্যেক দিন প্রায় 100 লিটার দুধ বাইর করে। আর বিকেলে আসবে আবার 50-60 লিটার বাইর করে, হাত দিয়ে, মেশিন দিয়ে না। অনেকে ভাই বলেছেন যে শীতকালে দুধ বাড়ে, কিন্তু সেইভাবে বাড়ে না। আপনার যত গরম না পড়লে সেইভাবে দুধ আপনার হাঁপবে না। যদি আপনার এখন 10 লিটার হয়, গরমকাল হলে 15 লিটার হবে সে দুধ। শীতে গরুর লোম ঠোম সব খাড়া হয়ে গেছে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। এই আলতাফ ভাই একাই দই, এখন প্রায় 100। এ জাম্পার ওম আছে ভালো, এ আমার মাঝি চাষা গায়ে দিতাম, এটি ভালো ওম হয়। সুতো না খবর কটন, হ্যাঁ সুতো। হয়ে গেছে ওই হাতি, তোর দুধ একটু হবে না নাকি? আগে যে ভালো দুধ দিচ্ছিলি, তোর মাছ চাইতে ভালো দিচ্ছিলি, এখন এরম হয়ে গেলি কেন? এত বড় শরীর তোর, শীতে আবার আগে দিলে 7 গ্রাম লোক খাই পারবে না। পারবে না তো। কমসে কম একটা বালতি দুধ দিয়ে ওরম করতে কেন? খাতি তো তোর কম দিচ্ছি না, তোর শরীর তো কম রাখতি। এটুকান দুধ দিলি কি আমরা বাঁচবো? এত বড় শরীর,